বাজাজ পালসার 220 সিসি বাইক। এই বাইকের ওয়েটের প্রিমিয়াম, দাঁতগুলো কিন্তু ক্ষয় হয়ে গেছে। এছাড়া এখানে কিন্তু বিয়ারিং একদম ঢকঢকে হয়ে গেছে, মানে একদম নষ্ট হয়ে গেছে, যার জন্য ইঞ্জিনের সাউন্ডটা একদম ক্লিয়ার আসছে না। তো আমাদের এখানে এই ওয়েটটি নেই, যেহেতু এটা হচ্ছে 220 সিসির। এখানে নিউ মডেল বাজাজ পালসার 2 ডিস্কের যে ওয়েট আছে আমরা দেখলাম, এটার সঙ্গে কিন্তু এই ওয়েটের মাপে মিল নেই। এটা হলো 2 ডিস্কের, এটা 1 ডিস্কের। তো এটা কিন্তু এই ওয়েটের সঙ্গে এগুলোর কিন্তু মাপে মিল নেই। তো আমরা এটা লাগাবো না, শুধু দেখালাম, এগুলো পুরাতন। আর এটার যদি আমরা ওয়েটটা না পাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ওয়েটের এই প্রিমিয়ামটা, এখনকার যেটা 2 ডিস্কের বাইক আছে, এই আমাদের ব্যালেন্সটা নিতে, ওয়েটটা নিতে হবে এবং ওয়েট প্রিমিয়ামটা নিতে হবে, বিয়ারিং নিতে হবে। তাহলে এই ওয়েটের সঙ্গে কিন্তু আবার সেটিং করা যাবে। তো যদি কখনো এরকম কাজ করতে হয়, তখন কিন্তু এই মার্কটা ভালোভাবে তুলে নিতে হবে, আবার যাতে প্রিমিয়ামটা অ্যাকুরেটভাবে সেটিং করা যায়। তো আমরা এটা এইভাবেই লাগাবো। এই বাইকের প্রবলেম হলো, বাইক স্টার্ট দিয়ে পিক আপ দিলে মানে ডাক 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 করে নিচ মুখে ঠেসে ধরে, ঠিক মতো টানে না। তো এর জন্যই আমরা এটা খুলেছিলাম, টাইমিংটা রং পেয়েছি। এছাড়া ম্যাগনেট সাইডে যে প্রবলেম ছিল সেগুলো আমরা ঠিক করে দিয়েছি। এখন এগুলো সেটিং করার পরে আমরা দেখব আসলে সাউন্ডটা কেমন হয়, ঠিক মতো সামনের দিকে মুভ করে কিনা। এছাড়া কার্বোরেটর যেটা আছে, এই কার্বোরেটর কিন্তু পরে লাগানো। তো এই কার্বোরেটরের সঙ্গেও কিন্তু পূর্বের কার্বোরেটরের সঙ্গে সেন্সর ছিল, এছাড়া অটো চোখ ছিল, এটা কিন্তু নেই। তো তারপরেও আমরা ইঞ্জিনটা যাতে ভালো কাজ করে, অর্থাৎ ভালোভাবে চলে, সেভাবে আমরা সেটিং করে দেব।